আপনারা স্ক্রিনে যে এয়ারক্রাফটের ছবিটি দেখতে পাচ্ছেন এটি HLA অর্থাৎ হিন্দুস্তান এরোনটিক লিমিটেডের আন্ডার ডেভেলপমেন্ট ডেমো এয়ারক্রাফট HLFT42 মডেলের। এই এয়ারক্রাফটের পিছনে লেজের দিকে আপনারা দেখতে পাচ্ছেন হিন্দু ধর্মের আরাধ্য দেবতা লর্ড হনুমানের একটি ছবি লাগানো আছে এবং তার নিচে লেখা আছে দ্য স্টর্ম ইজ কামিং। এই পুরো ছবিটা সমালোচনার ঘেরার মধ্যে পড়ে গেছে, কারণ অনেক লোকেরা তর্ক দিয়েছেন যে লর্ড হনুমান হলো হিন্দু ধর্মের আরাধ্য দেবতা, কিন্তু ভবিষ্যতে ইসলাম, খ্রিস্টান ইত্যাদি যে কোনো ধর্মের পাইলটই এই এয়ারক্রাফটটা ওড়াতে পারে। এই সমালোচনার মধ্যে পড়েই HLA অর্থাৎ হিন্দুস্তান এরোনটিক লিমিটেড HLFT42 এই এয়ারক্রাফট থেকে লর্ড হনুমানের ছবিটি সরিয়ে দেন এবং তাদের যখন জিজ্ঞাসা করা হয় তারা প্রথমে এই ছবিটি লাগিয়েছেন বা কেন আর পরে উঠিয়েই বা নিলেন কেন, তারা স্টেটমেন্টে জানান তারা ছবিটি লাগিয়েছিল এই এয়ারক্রাফটের পাওয়ারটিকে বোঝানোর জন্য, কিন্তু এয়ারক্রাফটের পাওয়ারের দিকে ফোকাস না গিয়ে মানুষ এয়ারক্রাফটের অন্য দিকগুলিতে বেশি ফোকাস দিয়ে ফেলছে, তাই আমরা এয়ারক্রাফটের কিছুটা চেঞ্জ করে দিয়েছি।